আপনারা সবাই কেমন আছেন? স্যামসাং ফ্রিজে চলছে ফ্ল্যাশ সেল অফার, ঈদ পরবর্তী সময়ে চলছে বিশাল ডিসকাউন্ট অফার। তো আপনারা যারা এই পুরো ভিডিওটি দেখবেন তারা কিন্তু আজকেই আপনাদের পছন্দের ফ্রিজটি কিনতে পারবেন। তো আশা করছি সবাই ভিডিওটি দেখছেন। বন্ধুরা, আমি প্রথমে যে ফ্রিজটি আপনাদের দেখাবো এটার মডেল হচ্ছে RV21 218 লিটার একটি ফ্রিজ। 55 পাবেন আপনার নর্মাল আর 45 পাবেন আপনার ডিপ। আপনারা দেখতে পাচ্ছেন ডিপ আর নর্মাল প্রায় সেম। আর সামনে স্ক্রিন আছে, এখান থেকে আপনারা টোটাল কন্ট্রোল করতে পারবেন। ফ্রিজটা খোলা লাগবে না। ফ্রিজটা যদি আমি একটু খুলে দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন ইউজ জায়গা আছে ফ্রিজটাতে। বড় ফ্যামিলির এই ফ্রিজটা নিঃসন্দেহে ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই ফ্রিজটার প্রাইস হচ্ছে বন্ধুরা 48,900 টাকা বর্তমান প্রাইস। এর থেকে আমরা সরাসরি 24% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপনাদের। আজকে আমাদের সর্বোচ্চ ডিসকাউন্ট থাকছে এই ফ্রিজটাই। তারপর যে পাশে আছে একটা সিলভার কালার দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে একই ফ্রিজ, এটার মধ্যে কালারটা ডিফারেন্ট। 46,900 টাকা সিলভার কালার, এটাতে দিচ্ছি আমরা 21% ডিসকাউন্ট। এটা কিন্তু সব কিছু সেম। আর আমাদের সবচেয়ে যে জনপ্রিয় যে কালারটি আছে পার্পেল ব্লু কালার, আপনারা সবাই বেশি পছন্দ করেন এটার দামও কিন্তু 48,900 টাকা। আর এ থেকে আমরা সরাসরি 22% ডিসকাউন্ট আপনাদের দিয়ে দিচ্ছি। ঈদের পর কিন্তু এটা সর্বোচ্চ ডিসকাউন্ট থাকছে। তো যাদের ফ্রিজ দরকার তারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে ফ্রিজগুলো নিতে পারেন। বন্ধুরা, তারপর থাকছে আপনার নন ফ্রস্ট ফ্রিজ, দেখতে পাচ্ছেন RT27। এই ফ্রিজটাতে 253 লিটার আপনারা পাচ্ছেন। 253 লিটার একটি ফ্রিজ। এটা ডিপটা পাবেন 30% আর 70% পাবেন আপনারা নর্মাল। দেখতে পাচ্ছেন এই ফ্রিজটার দাম হচ্ছে 55,900 টাকা। এর থেকে আপনারা সরাসরি 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখন কিন্তু ঈদের পরবর্তীতে সময় কিন্তু এখন হিউজ পরিমাণ ডিসকাউন্ট দেওয়া হয়েছে। আপনাদের যাদের ফ্রিজ লাগবে তারা কিন্তু সরাসরি আমাদের শোরুম ভিজিট করে ফ্রিজগুলো নিতে পারেন। বন্ধুরা, RT27 মধ্যে আরেকটি কালার হয়, এটা হচ্ছে সিলভার কালার। এটাও কিন্তু 253 লিটার, শুধু কালারটা ডিফারেন্ট, এই জন্য 1,000 টাকা দাম কম পাবেন আপনারা। এটা হচ্ছে 54,900 টাকা আর বাদ বাকি সব কিছুই সেম। দেখতে পাচ্ছেন এই ফ্রিজটা তো আমরা আপনারা দিচ্ছি 20% ডিসকাউন্ট দিচ্ছি। তো বন্ধুরা, তারপর দেখাবো আপনার RT29। আর এটা লিটার হচ্ছে 275 লিটার। দেখতে পাচ্ছেন ফ্রিজটা কিন্তু অনেক বড় একটা ফ্রিজ, 275 লিটারের ফ্রিজ। এটার দাম দেওয়া আছে, সিলভার কালারের দাম দেওয়া আছে 55,900 টাকা। এর থেকে আমরা সরাসরি দিয়ে দিচ্ছি 18% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এটার মধ্যে 18% ডিসকাউন্ট দিচ্ছি। দেখতে পাচ্ছেন সিলভার কালার। আর এটার মধ্যে আরও দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে পার্পেল কালার। তো যাদের কালার চয়েস করার বেশি কালার চয়েস করেন পার্পেল বা ব্ল্যাক, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। এর দাম হচ্ছে ব্ল্যাকের দাম হচ্ছে 59,900 টাকা। এর থেকে আপনারা সরাসরি 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে 20% ডিসকাউন্ট পাবেন। আর পার্পেল যে কালারটা আছে এটার মধ্যে পাবেন 18% ডিসকাউন্ট। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু 59,900 টাকাই, এর মধ্যে 18% ডিসকাউন্ট দিয়ে দিব আমরা। তারপর আমাদের আরেকটি বড় ফ্রিজ আছে, টুইন কুলিং ফ্রিজ। এটা লিটার হচ্ছে 345 লিটার। এটা মডেল হচ্ছে RT37। দেখতে পাচ্ছেন এটাকে বাইরে থেকে কিন্তু সব কিছু কন্ট্রোল করতে পারবেন। টেম্পারেচার কন্ট্রোল করে ফ্রিজটা খোলা লাগবে না। 345 লিটার একটি ফ্রিজ, এটার দাম হচ্ছে 73,900 টাকা। এর থেকে দিচ্ছি আমরা সরাসরি 20% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি এই ফ্রিজটাতে। আর সাথে আমাদের সমস্ত ফ্রিজের মধ্যে পাচ্ছেন 20 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আর কি বিশাল সাইজের একটি ফ্রিজ আছে আমাদের কাছে। এছাড়াও আমাদের কাছে অনেক মডেল আছে, ডাবল ডোর সহ সব ফ্রিজ আমাদের কাছে আছে। আমাদের ডিসপ্লেতে এত জায়গা নেই। দেখতে পাচ্ছেন এটা কিন্তু এটা লিটার হচ্ছে 465 লিটার একটি ফ্রিজ, RT47। দেখতে পাচ্ছেন 20 বছর কম্প্রেসার ওয়ারেন্টি, টুইন কুলিং ফ্রিজ। এটাও কিন্তু বাইরে থেকে সব কিছুই কন্ট্রোল করা যাবে। এই ফ্রিজটিতে আমরা দিচ্ছি 18% ডিসকাউন্ট। তো বন্ধুরা, যাদের ফ্রিজ লাগবে তারা কিন্তু সরাসরি আমাদের কাছে আসতে পারেন, অথবা আপনাদের যদি কোনো মডেল চয়েস করা থাকে আপনারা সরাসরি আমাদেরকে ফোন করে আমরা কোন মডেল নেবেন বা কোন কালার নেবেন, আমরা কিন্তু সব কালার সমস্ত ফ্রিজ আমাদের কাছে আছে। অনেক ফ্রিজ আছে যেগুলো ইনটেক করা আছে বিভিন্ন কালার, আপনারা চাইলে নিতে পারবেন। তো বন্ধুরা, আমাদের অবশ্যই ফোন দিবেন আর আমাদের শোরুম ভিজিট করবেন। আপনারা যে ফ্রিজটা আমরা পছন্দ আপনারা নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।